স্বাগত ন্যাচুরোপ্যাথি হেলথ ওয়ার্ল্ডে। আজ আমাদের সাথে আমরা পেয়ে যাচ্ছি শ্রীযুক্ত সুভাষ চন্দ্র বিশ্বাস মহাশয়কে, যিনি দীর্ঘ 40টা বছর ধরে শ্বাসজনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন। আসুন জেনে নিই ডক্টর কেএম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করিয়ে এখন উনি বর্তমানে কেমন আছেন। নমস্কার, কেমন আছেন এখন? ভালো আছি। আচ্ছা, একটু যদি আপনি আপনার সমস্যার কথাগুলো আমাদের জানান। সমস্যা, এই রোগটা আমার মায়ের ছিল। আচ্ছা, সেখান থেকেই যতদূর আমার ধারণা, ডাক্তারবাবুরাও ভালো বলতে পারবেন যে হয়েছে কিনা। আচ্ছা, দ্বিতীয়ত মানে এটা আপনার হেরিডিটিক্যাল একটা। হ্যাঁ, আচ্ছা। দ্বিতীয়ত আমি শীতের সময় খুব শ্বাসকষ্টে ভুগতাম, মাঝে মাঝে ওষুধ খেয়েছি, সাময়িক রিলিজ পেয়েছি, কিন্তু একেবারে সারেনি। আচ্ছা, একটা জিনিস আমাদের যদি একটু বলেন যে এই যে এত দিনের দীর্ঘদিনের সমস্যা আপনার, এটা বিগত 40টা বছর আপনি যেরকম বলেছেন, তাই তো? তো বিগত 40 বছর ধরে এই যে আপনি কষ্ট পাচ্ছিলেন, তো এর আগে যে ট্রিটমেন্ট করালেন কোনো তার ফল পাচ্ছেন না, নিশ্চয়ই অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। তো হ্যাঁ, সম্মুখীন তো হতেই হয়। অসুখ হলে যেরকম কষ্ট পেতে হয়, তারপরে খেতে পারতাম না, আর রাত জেগে থাকতে হতো, মানে ঘুম হতো না, ঘুম সারা রাত শ্বাসকষ্ট যায় না। আচ্ছা, মানে হ্যাঁ, সারা রাত শ্বাসকষ্টের জন্য। আচ্ছা, ঘুমানো যায় না, যত সময় থাকবে তত সময়। তো তারপরে আপনি স্যারের কাছে কতদিনের মেডিসিন খেলেন? এই মাসখানেকের মতন হলো। আচ্ছা, আজকে কত নম্বর বার দেখাতে এসেছেন? এটা দ্বিতীয়বার। মানে 40 দিনের ওষুধ খেয়েছেন? হ্যাঁ। আচ্ছা, তো 40 দিনের ওষুধ খেয়ে আপনি আগের থেকে এখন যে সমস্যাগুলো ছিল সেগুলো নেই? না, অনেকটা নেই। বাহ, আমরা আশা রাখছি যে মেডিসিন তো নিশ্চয়ই কন্টিনিউ করতে দিয়েছেন স্যার। আরো দিয়েছি, কিছুদিন মেডিসিন কন্টিনিউ করুন, আপনি একদম ভালো হয়ে যাবেন, আমরা আশা রাখছি। ধন্যবাদ, আপনার সুস্থতা কামনা করি।